আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী। আজকের পর্বে থাকছে সিপি স্টাইলে চিকেন বল। ইউটিউবে আমার প্রথম ভিডিও ছিল এই চিকেন বল। যেহেতু প্রথম ভিডিও ছিল তাই অনেক বেশি ভুলভ্রান্তিও ছিল এবং আমি কতটুকু কি পরিমাণে মশলা নিয়েছিলাম সেটাও উল্লেখ করিনি। যেহেতু ওই ভিডিওটি লক্ষাধিক বার ভিউজ হয়েছে, অনেকেই অনেক রকম মন্তব্য করছিল, নানা প্রশ্ন আর কনফিউশন ছিল, তাই ওই রেসিপিটি আমি নতুনভাবে আজকে পুনর্নির্মাণ করেছি, যা হয়তো অনেকেরই কনফিউশন দূর করে দেবে। আর যারা চিকেন বল খেতে ভালোবাসেন তারা আশা করছি আর বাইরে থেকে কিনে খাবেন না, ঘরে থাকা একদম সাধারণ উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। চিকেন বল তৈরির জন্য আজকে আমি 8 থেকে 10 পিস মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট টুকরা করে কেটে নিয়েছি। আরও লাগছে 3টা আস্ত কাঁচামরিচ আর 1 মুঠো ধনেপাতা। এই সব কিছুকে ব্লেন্ডারে কোনো রকম পানি ছাড়াই ব্লেন্ড করে আমি কিমা করে নিয়েছি। এখন এর ভেতর আমি আধা চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর 10 থেকে 12টা আস্ত কালো গোলমরিচ আমি এরকম হামানদিস্তায় একটু ক্রাশড করে নিয়েছি। এটাকে কিন্তু একদম পাউডার করে ফেলবেন না, একটু আস্ত দানা দানা থাকবে, এতে করে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে। এটা দিয়ে দিচ্ছি। আর লাগছে 1 টুকরা লেবুর রস, তবে আমি এখান থেকে জাস্ট 2 থেকে 3 ফোঁটা দিব। 1 চা চামচ পরিমাণ সয়া সস এবং স্বাদ মতো লবণ। লবণটা একটু আন্দাজ করে দিতে হবে, কারণ সয়া সসেও কিন্তু প্রচুর পরিমাণে লবণ দেওয়াই থাকে। 1 টেবিল চামচ ময়দা এবং আধা চা চামচ বেকিং পাউডার দিচ্ছি। যেহেতু চিকেন ব্রেস্টের কিমা এটা একটু ড্রাই হয়ে যায়, বেকিং পাউডারটা দিলে এর সফটনেস এবং জুসিনেসটা বজায় থাকে। এখন এই সব কিছুকে একসাথে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। ময়দা দেওয়ার কারণে এটা যথেষ্ট আঠালো হয়ে গেছে। কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রাখলে এটা শেপ দিতে সুবিধা হবে। আধা ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং আমার 2 হাতে সামান্য সয়াবিন তেল মেখে নিয়েছি, এতে করে গোল আকার দিতে সুবিধা হবে। এখন এই চিকেন কিমা থেকে মিডিয়াম সাইজের বল তৈরি করে নিব। বেশি ছোটও না আবার বেশি বড়ও না, এভাবে করে আমি বলটা তৈরি করে নিচ্ছি। আর আমি আজকে যে পরিমাণে নিয়েছি তা দিয়ে সর্বমোট 40টা চিকেন বল তৈরি করতে পেরেছি। এদিকে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি গরম করতে দিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানিতে আমি একে একে চিকেন বলগুলো ছেড়ে দিব। তারপর মিডিয়াম আঁচে একদম ঘড়ি ধরে 8 মিনিট আমি এগুলোকে সেদ্ধ করে নিব। 8 মিনিটের বেশি করতে যাবেন না, তাহলে বলগুলো শক্ত হয়ে যাবে, এর জুসিনেসটা বজায় থাকবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ঠিক 8 মিনিট অপেক্ষা করছি। 8 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর চুলাটাও বন্ধ করে দিয়েছি। এখন একটা ছিদ্রযুক্ত খুন্তির সাহায্যে বলগুলোকে তুলে একটা আলাদা প্লেটে নিয়ে নিচ্ছি। আর সাথে সাথে বলগুলোকে তুলে নেবেন, না হয় গরম পানিতে থাকার কারণে আরও কিছুক্ষণ সেদ্ধ হতে থাকবে। এখন যারা সংরক্ষণ করতে চান তারা এই পর্যায়ে এসে বলগুলোকে সাধারণ তাপমাত্রায় পুরোপুরি ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে ভরে 2 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, যখন ইচ্ছে ভেজে নিলেই চলবে। এখন এগুলো ভাজার পালা। একটা প্যানে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এটা ডুবো তেলে ভাজার কোনোই দরকার নেই, অল্প তেলে ভাজলেই যথেষ্ট। তেলটা গরম হয়ে এলে একে একে আমি চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে হালকা সোনালি করে ভাজবো। যেহেতু বলগুলো অলরেডি সেদ্ধ করাই আছে, এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না। এরকম হালকা সোনালি রং চলে এলেই আমি এগুলোকে তুলে নিচ্ছি। বলগুলো একটু ঠান্ডা হয়ে আসলে আমি এরকম একটা শাসলিকের কাঠি নিয়েছি, এগুলো যে কোনো সুপার শপেই কিনতে পাবেন। একটা একটা করে বলগুলো গেঁথে দিচ্ছি, কারণ সিপিতে এভাবেই আসলে বিক্রি করা হয়। এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার সিপি স্টাইলে চিকেন বল।
আমি বলছি না যে সিপিতে যেভাবে বানাই এটাই অথেন্টিক রেসিপি, বরং আমি যে বলগুলো খেয়েছি সেগুলো স্বাদের উপর নির্ভর করে আন্দাজ করে আমি আমার মতো করে রেসিপিটি তৈরি করেছি। আপনারাও বাসায় একবার করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে আপনাদের কাছেও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।